বর্তমানে মার্কেটে হাইপ ক্রিয়েট করা ব্লুটুথ একটা স্পিকার, ট্রান্সপারেন্ট স্পিকার। এটা হচ্ছে রেকি ব্র্যান্ডের মার্চ সিরিজের ওয়্যারলেস স্পিকার, যার মধ্যে 8GB সাপোর্টেড আছে, TWS, ডুয়াল চ্যানেল, ইন্টারকানেকশন, দুইটা স্পিকারকে একসাথে পেয়ার করা যাবে। সাথে আছে হাইফাই অডিও, ব্লুটুথ 5.3 ভার্সন, যার মডেল নাম্বার হচ্ছে RSKW30। আর পাশাপাশি বক্সের পিছনে এখন কি আছে, বক্সের পিছনে আছে আমাদের ওয়্যারলেস ভার্সন 5.3, ট্রান্সমিশন রেঞ্জ 10 মিটার, ইনপুট 5 ভোল্ট, 300 মিলিঅ্যাম্পিয়ার, স্পিকার 40 mm, ব্যাটারি 500 mAh, চার্জিং পোর্ট টাইপ সি। তারপরে প্লে টাইম হচ্ছে 3 আওয়ার্স, 80% ভলিউম রাখলে চার্জিং টাইম হচ্ছে 2 আওয়ার্স। এখন এটাকে আমরা আনবক্স করে ফেলি। তাহলে খুবই প্রিমিয়াম একটা বক্স, আনবক্স এবং খুবই সিম্পল। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। এই হচ্ছে আমাদের চার্জিং কেবল টাইপ সি, অনেক প্রিমিয়াম একটা কেবল। এই হচ্ছে আমাদের স্পিকার, খুবই লাইট ওয়েটেড এবং খুবই আকর্ষণীয়। বক্সে আছে দুইটি ইউজার ম্যানুয়াল, উপরের পাশে ইংরেজিতে লেখা আর ব্যাক সাইডে চাইনিজ ভাষায় লেখা। আমরা দুইটা পাশে রাখি। এখন আমরা মেইন প্রোডাক্টটা দেখি। এই হচ্ছে আমাদের মেইন প্রোডাক্ট, আমাদের ট্রান্সপারেন্ট ওয়্যারলেস ব্লুটুথ স্পিকার, রেকি ব্র্যান্ডের। খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম। পিছনে এটা হচ্ছে উফার, বেস প্রোভাইড করে, দুইটাই খুবই স্মুথ। উপরে খুবই সিম্পল ইউজার ইন্টারফেস, মাঝখানে চার্জিং পোর্ট, দুইটা ফিজিক্যাল বাটন, একটা হচ্ছে অন করার বাটন, পাওয়ার বাটন। আমরা পাওয়ার অন করলাম, সাথে সাথে লাইট জ্বলে উঠলো। আমরা একটু আমাদের এখানে ফোকাস একটা লাইট আছে, এটা একটু বন্ধ করে দেখি, তাহলে লাইটটা খুব ভালো মতো বোঝা যাবে। এখন লাইটটা খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, খুব সুন্দর লাইট। এবং লাইটগুলা বিভিন্নভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন। 7টা লাইট আছে এবং পাশাপাশি লাইটগুলা মানে বিভিন্নভাবে কাস্টমাইজ করা যায়। খুবই চমৎকার, লাইটিং ইফেক্টগুলো খুবই সুন্দর, অনেক সুন্দর লাইটিং ইফেক্ট। তবে লাইটিং ইফেক্ট যেমনই হোক, প্রোডাক্ট যেমনই হোক, সবচেয়ে আসল হচ্ছে একটা স্পিকারের জন্য সেটার সাউন্ড কোয়ালিটি। তাহলে আমরা কিছুক্ষণের মধ্যে সাউন্ড কোয়ালিটি চেক করব, মোবাইলের সাথে পেয়ার করব, মোবাইলের ব্লুটুথ অন করব, নোটিফিকেশান, মোবাইলে ব্লুটুথ অন করলাম। এখন আমাদের অটোমেটিক স্ক্যানিং হচ্ছে। স্ক্যানিং হওয়ার পর আমরা বক্সের মধ্যে যে মডেল নাম্বারটা দেখেছিলাম সেটাই এসেছে, RSKW30। এখন আমরা এটা পেয়ার করব। এই তো পেয়ার করার সাথে সাথে আমাদের একটা সাউন্ড আসবে, কানেক্ট হয়েছে। এখন আমরা এটার সাউন্ড কোয়ালিটি চেক করব। গাইজ, সাউন্ড কোয়ালিটিটা আপনারা নিজেরাই শুনে দেখুন, তারপরে বুঝতে পারবেন জিনিসটা কতটা অ্যামেজিং একটা প্রোডাক্ট। এই হচ্ছে এটার সাউন্ড। আমি 80% ভলিউমে রেখেছি, খুবই সুন্দর সাউন্ড আসছে, খুবই ক্লিয়ার, ক্রিস্পি সাউন্ড, অনেক সুন্দর, অনেক লাইট ওয়েট। পিছন থেকে বেসটা আসছে, সুন্দর একটা বেস আসছে। আর সাউন্ড সেপারেশনও যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো সাউন্ড সেপারেশন। এখন নড়াচড়াও করতেছে না, বেসের সাথে নড়াচড়া করবে, নিচে নামানোর সাপোর্ট আছে। আমরা একটু দূরে গিয়ে সাউন্ডটা চেক করে দিই। এই সাউন্ডটা যেমন
কপিরাইট মিউজিক চলছে আর কি। আমরা এখন এটা সোজা করলাম, কারণ আমরা এখন দূরে যাব, দূরে গিয়ে সাউন্ডটা চেক করে দেখবো কেমন, দূর থেকে কেমন লাগে। এক্সিলেন্ট প্রোডাক্ট, এক্সিলেন্ট। আমরা আস্তে আস্তে এখন দূরে যাব। যা সাউন্ড শুনতে পাচ্ছেন সবই শুধু ডাইরেক্ট এখান থেকে আসতেছে, এই স্পিকার থেকে ডাইরেক্ট আসতেছে, কোনো এক্সট্রা সাউন্ড আমি অ্যাড করিনি, একেবারে র সাউন্ড। আমরা দূরে যাচ্ছি, আমরা দূরে গেলাম, একটু কাছে আসবো, সাউন্ড কোয়ালিটিটা ব্যালেন্সিং বোঝানোর জন্য একটু কাছে আর দূরে আসা। এখন ফাইনালি দূর থেকে ওয়াও, অ্যামেজিং। আমরা কত দূরে চলে আসছি, বাট সাউন্ড এখনও খুবই ক্রিস্টাল ক্লিয়ার, আর মনে হচ্ছে যে পুরো রুমটা কভার করে ফেলছে সাউন্ড। এক্সিলেন্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, চাইলে আপনারাও নিতে পারেন। ও, এটা প্রাইস বলা হয়নি, এটা হচ্ছে 1450 টাকা, রেকি ব্র্যান্ডের। নন ব্র্যান্ডের কিছু এখন বের হয়েছে, এগুলো কিছু ভিডিও দেখা যাচ্ছে K07, বাট এটা ব্র্যান্ডের। ফাইনালি